আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো সবাই আমার ভিডিওটা দেখবেন, ভিডিও পুরোটা দেখবেন, না টেনে। সবার কাছে অনুরোধ রইল। তো আমরা চলে আসলাম সাগরের কাছে। গাড়ি পার্কিং করতেছে। সবাই আমার ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। আপনারা সবাই যদি চেষ্টা করেন তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো, আর যদি চেষ্টা না করেন তাহলে হবে না। তো আমি কষ্ট করে ভিডিও বানাই। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে সকল ভাইয়ারা আপুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সকল ভাইয়ারা আপুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আমার ভিডিও ছাড়ার সাথে আমার সবগুলো ভিডিও চলে যাবে আপনার ফোনে। সাগর পাড়ে আসলাম। আমরা যে সাইডে এসেছি এখানে পানি ছিল না। তারপরে বাচ্চাদের নিয়ে একটু ঘোরাঘুরি করলাম। এই সাইডটা ভালো ছিল, এখানে অনেক ঘাস ছিল। আজকে বেশি একটা গরমও ছিল না, আবহাওয়াটা অনেক ভালো ছিল। এখন আস্তে আস্তে নামতেছি পানির কাছে যাব। সাগর পাড়ে আসলে আমার পানির কাছে যেতে ভালো লাগে। আমি চেষ্টা করি পানিতে হাত পা ভিজাইতে। এদিক দিয়ে নামতেছি, পানি অনেক দূরে। এখানে সামান্য পানি ছিল, এখানে একটু পা ধুইলাম। এরপর যাইতেছি অন্য সাইডে। হাঁটতে হাঁটতে চলে গেলাম আরেক সাইডে। এখানে পানি ছিল। এখন পানির কাছে চলে আসলাম। আমি এখানে আবারও হাত পা ধুয়ে নিলাম। এদিক দিয়ে সন্ধ্যা হয়ে আসছিল। আমরা ঘুরতে গেলে সবাই মিলে অনেক ভালো সময় কাটাই। এখন রাত হয়ে গেছে। এই সাইডে একটা লাইটের মতো দেখা যাইতেছে। আমাদের বাংলাদেশে পদ্মা সেতু যেমন, এখানে এরকম একটা ব্রিজ আছে। তো সেখানে কিছু দৃশ্য আমি শেয়ার করলাম। সাগর পাড়ে ঘোরাঘুরি শেষ, চলে আসলাম কাইফান ক্যাপসিতে। এখন আমরা ক্যাপসি খাবো। মোহাম্মদ ক্যাপসি খাইতেছে। মোহাম্মদের পছন্দের খাবার ক্যাপসি।